গত কয়েকদিন ধরেই উজানের ঢল ও বৃষ্টিপাত কমে যাওয়ায় বন্যার পানি দ্রুত কমছে। এখন মাত্র এক জেলার 2 নদীর 3টি পয়েন্টের পানি বিপদসীমার ওপরে আছে। আগামী 2-1 দিনের মধ্যে সেই পানিও নেমে যাবে বলে আশা করছে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র। এদিকে বৃষ্টি কমলেও আগামী 24 ঘন্টায় ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট, রাজশাহী ও রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র জানায়, সুরমা নদীর কানাইঘাট পয়েন্টের পানি 34, কুশিয়ারা নদীর অমলদিশ পয়েন্টের পানি 66 ও শেওলা পয়েন্টের পানি 12 সেন্টিমিটার ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে। তবে দেশের এই 3টি পয়েন্ট ছাড়া অন্যান্য পয়েন্টে পানি বিপদসীমার নিচ দিয়েই প্রবাহিত হচ্ছে। দর্শক, বন্যার এরকম আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন BDRX নিউজে। এর সাথে আমাদের ফেসবুক পেজটিতেও ফলো করে দিবেন। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।